জাহিদ ভাই, ভাই ফ্রিজ মুছতেছেন, আমি ভিডিও করতে চলে আসলাম, ভাই এখনো মোছা হয় নাই। ভাই আপনি বসেন, এটা তো ভিডিও করার লাগে না, এটা তো ডেলিভারি দেওয়ার লাগে। আসলে ভিডিও করতে আসছেন, বসেন। তার মানে আমি কি বসে থাকবো? আপনি ভিডিও করতে আসছি না, এখন? ভিডিও করবেন। আমার তো ভ্যান দাঁড়িয়ে রয়েছে। আসলে এখন তো আসলে ছোট ফ্রিজের দিন শেষ। এখন ছোট ফ্রিজের দামে আসলে বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন লাখের ফ্রিজ হাজারে। মানে এখন ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ বড় দিয়ে ফ্রিজ দিতেছেন? পেয়ে যাচ্ছেন, রাইট। তাহলে ডিসকাউন্ট কত পাইতেছে ভাই? 28% ডিসকাউন্ট। 28% ডিসকাউন্ট এই 28%, ফ্রিজে? এই ফ্রিজে 28% ডিসকাউন্ট। ও, এই জন্য শুধু এই ফ্রিজে এখন বিক্রি করতেছেন? এখন কয়েকদিন ধরে শুধু এই ফ্রিজে যাচ্ছে, শুধু এই ফ্রিজে যাচ্ছে। একটু দেখাই দিই, তারপরে আপনার ডেলিভারি দেন। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা। ভিতর পাশটা দেখাই দেই। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল। আপনারা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা নন পোস্ট ফ্রিজ, আর এটা মনে হয় মাত্র বিক্রি হলো। হ্যাঁ, এই মাত্র বিক্রি হলো, ব্যান দাঁড়িয়ে আছে, আমরা ব্যানে তুলে দিব। ওকে, সো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। আমরা একটু শর্ট টাইমে দেখাচ্ছি এই ফ্রিজটা, কারণ ওই যে ডেলিভারি ম্যান দাঁড়ায় আছে, এটা নিয়ে যাবে। ভাই, তাহলে এটার এখন মূল প্রাইস কত হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে? এটা 99,900। আফটার ডিসকাউন্ট প্রাইস যেহেতু 28% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 72,000 টাকায়। দেখেন, শুধু 72,000 টাকায় এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। তাহলে কেন আর 40-50,000 টাকার অন্য ফ্রিজ নেবেন? তাহলে এইটাই নেবেন, তাই তো? অবশ্যই। তো এই জন্যই কি বলছেন যে ছোট ফ্রিজের দিন শেষ? হ্যাঁ, ছোট ফ্রিজের দিন শেষ। এখন শুধু এই ফ্রিজটাই নেবেন, ডাবল ডোর, ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ নেবেন। দেখেন, ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ নিয়ে যাবেন, রাইট। ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে জাহিদ ভাইয়ের কাছে। আর জাহিদ ভাই নাকি আজকে ভীষণ ফ্রিজে 28% ডিসকাউন্ট দিতেছে। ভাই, এটা কি সত্যি 28% দিচ্ছেন? হ্যাঁ, অবভিয়াসলি রাইট। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন, সময়ের প্রয়াসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা, অবিরাম। সো ভাইয়া, 28% ডিসকাউন্টে ভীষণ ফ্রিজ দিচ্ছেন, এটা তো মনে বাংলাদেশে প্রথম। আমি 28% আগে ভিডিও করি নাই, তো এইটাই মনে প্রথম করতেছি যে এটাকে আসলে দর্শকরা 28% নিতে পারবে ভীষণ ফ্রিজ। আজকে আসলে 10 নয় 15 নয় 28% পর্যন্ত আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ আমি ধারাবাহিকভাবে বলে দিচ্ছি। আচ্ছা, যেহেতু 28% ডিসকাউন্ট, তাহলে ভীষণে বিশাল একটা চমক আছে। এখন নতুন নাকি আপনারা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিয়ে আসছেন? আমাদের নন পোস্টের ডিজিটাল ডিসপ্লে, 3D প্রিন্টের সবগুলা কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, কোন ফ্রিজটা দিয়ে শুরু করছি ভাই? আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়। আমি ভীষণের আপনার 142 লিটার একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেলও কিন্তু ভীষণ 142 লিটার। আচ্ছা, 4060 একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। যারা কিনা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয়। ভিতর পাশটা একটু দেখাই দেই। এটা মনে হয় ভীষণের ছোট ফ্রিজের মধ্যে সবচেয়ে বেস্ট, মিনি ফ্রিজ বলা হয়। হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট, কারণ এটা দেখেন এখানে গ্লাস কি করে দিছে, দেখছেন? যেটা 50,000 টাকা দামের ফ্রিজে যা থাকে, আমার কাছে মনে হয় এই ছোট একটা ফ্রিজে তাই দিয়ে দিয়েছে। অবভিয়াসলি রনি ভাই রাইট বলেছেন। আপনি ভীষণের মিনি ফ্রিজে সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টিও সমান পেয়ে যাবেন এবং আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 28,900 টাকা। আমরা ভীষণ সময়ের প্রয়াসের পক্ষ থেকে রাখছি মাত্র 23,100 টাকা। এখন বর্তমানে এটা প্রাইস আছে 23,100 টাকা। না, এটার দাম হচ্ছে 28,900 টাকা। আফটার ডিসকাউন্ট প্রাইস 23,100 টাকা। 23,100 টাকা, রাইট। তার মানে এখানে 20% ডিসকাউন্ট করতেছে। হ্যাঁ, সো আপনারা কিন্তু এটা 20% ডিসকাউন্ট এটা নিতে পারবেন 23,100 টাকায়। আচ্ছা, এরপরে আমি আরেকটা চমৎকার ফ্রিজ দেখাই, যেমন এটার কালারটা একটু দেখেন। আচ্ছা, তারপরে আমি রনি ভাই দেখাবো ভীষণের 150 লিটারের একটা 50-50 ফ্রিজ। সচরাচর আসলে এই কালারগুলো আমাদের ছোট ফ্রিজে পড়ে না। তো আপনারা দেখতে পাচ্ছেন 150 লিটার একটা কিউট ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই দেই। ওকে, সো আপনারা খেয়াল করেন, চমৎকার একটা 50-50 একটা ফ্রিজ। জি, এটা কিন্তু ডেপনেসটা অনেক বেশি। এটা চওড়া, পাশে পস্তে বেশি আর কি। এটার প্রাইস কত দিতেছেন? এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 24,300 টাকা। এটা কি বর্তমানে প্রাইস হচ্ছে 24,300 টাকা? এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা। আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,300 টাকা। 24,300 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, রাইট। ওকে, তারপরে আমরা কোনটা? এরপরে আমি দেখাবো চমক ভীষণের নন পোস্টের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে। এমন কোন ব্র্যান্ড নাই আসলে 50-50 নন পোস্টের ফ্রিজ আছে, তো একমাত্র ভীষণে কিন্তু আপনি 50-50 মধ্যে নন পোস্টের ফ্রিজ পেয়ে যাবেন। ব্ল্যাক কালার লাভার যারা, তাদের জন্য সুইটেবল হবে। আচ্ছা, ভিতর পাশটা একটু দেখাই দিই। চমৎকার একটা ফ্রিজ, আপনারা দেখেন, যাদের একটা
সুন্দর একটা ফ্রিজ প্রয়োজন হ্যাঁ, ভীষণের উপরে হচ্ছে ভিতরে, ফ্রিজ হচ্ছে নন পোস্টের। আর এগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস দেওয়া আছে এবং ক্যাবিনেট কিন্তু ডিপিও দেওয়া আছে, নরমালও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া এটার প্রাইস কত আসে? এটার এমআরপি হচ্ছে ৫৭৯০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৪৬৩০০ টাকা। ৪৬৩০০ টাকা হলে আপনারা এই চমৎকার ভীষণের লেটেস্ট ফ্রিজটা নিতে পারবেন, যেটা হচ্ছে 2024 এ নতুন আসছে, একদম লেটেস্ট গ্রেটেস্ট হটেস্ট। ওকে। এরপরে আমি দেখাবো ভীষণের ৩০৫ লিটারের একটা ফ্রিজ, যারা কিনা আসলে জয়েন্ট ফ্যামিলিতে আছেন তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে মনে করছি। এটা খুব কালারফুল একটা ফ্রিজ, আর বলে রাখা ভালো আমাদের একটার একাধিক কালার রয়েছে। ভিতর পাশটা একটু দেখাই দিই। এটা কিন্তু অনেক সুন্দর এবং বড় একটা ফ্রিজ, মানে মিডিয়ামের ভিতরে বড় ফ্রিজ, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস কত আসে ভাইয়া, কত লিটার এটা? এটা হচ্ছে ৩০৫ লিটারের, এটার মডেল হচ্ছে ৩০৫ লিটার। এটা এমআরপি হচ্ছে ৪৮৬০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র ৩৮৯০০ টাকা। ৩৮৯০০ টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, রাইট। ওকে। আমরা আরো ফ্রিজ দেখাই, অনেক কালেকশন আজকে ভীষণের, অনেক কালেকশন। একদম, আপনি এখান থেকে শুরু করে আপডেট কালেকশন গুলো আপনি দেখতে পাবেন, নিত্য নতুন কালার গুলো দেখতে পাবেন। আমি এখন দেখাবো ১৫০ লিটারের একটা ফ্রিজ, এটা কিন্তু 50-50 এটা মানে নতুন আসছে, একদম কিছুক্ষণ আগেই কিন্তু ডিসপ্লে করা হয়েছে। এর পাশেরটাও সেম, আপনি দেখেন ১৫০-৮০ লিটার একটা ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখেন। এই ফ্রিজটা কিন্তু সুন্দর ভাই, হ্যাঁ আমার কাছে মনে হয় ছোট ভিতরে এটাও বেস্ট। এটার প্রাইস কত আসে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে ৩৫৯০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র ২৮৫০০ টাকা, ৭০০ টাকা, ২৮৭০০ টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, ওকে। তারপর আরেকটা, এরপরে আমি দেখাবো একেবারে লেটেস্ট। রনি ভাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিতাটা এই মাত্র খুলতেছি, দেখছেন একদম সুপার ইনটেক। আমি আসার সাথে সাথে কিন্তু আমি এটা ডিসপ্লে করেছি, একদম কালারফুল, সুপার ইনটেক, সুপার ইনটেক। এটা হচ্ছে ২০০ লিটার একটা ফ্রিজ, এটাও কিন্তু 50-50। ভীষণের অধিকাংশ ফ্রিজই কিন্তু 50-50 হয়ে থাকে। আচ্ছা, ভিতর পাশটা একটু দেখাই দেই। ও আচ্ছা, 50-50, হ্যাঁ 50-50 চমৎকার একটা ফ্রিজ। আর আগের চেয়ে বিল্ড কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো করছে। এটার প্রাইস কত আসে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে ৩৭২০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ২৯৮০০ টাকা। ২৯৮০০ টাকা, ওকে। এরপরে আমি দেখাবো যারা কিনা আপনারা অনেক সময় অনেক ডিমান্ড করেছেন, বাট আমরা ওই সাইজের ফ্রিজটা দিতে পারিনি। এটা হচ্ছে ২২২ লিটার একটা ফ্রিজ। আচ্ছা, এটা মনে হয় প্রথম আসছে, এটা আগেও ছিল বাট মধ্যখানে আমরা দিতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল একটা ফ্রিজ, এটা ২২২ লিটার। এই যে দেখেন, সো এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ। আপনারা দেখেন ২২২ লিটার, আমার কাছে মনে হয় অনেকদিন পরে আসছে এই ফ্রিজ, একদম অনেকদিন পরেই বলা যায়। আপনারা এই ফ্রিজটা সাইজটা আমরা আসলে দিতে পারিনি, তো যারা আসলে নিতে চান আপনারা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। কালার গুলো কিন্তু এখন অনেক সুন্দর করছে। এটার প্রাইস কত আসে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে ৩৯২০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র ৩১৪০০ টাকা। এখন কি শুধু ৩১৪০০ টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, ওকে। এরপরে আমি দেখাবো যারা কিনা গ্রামে আছেন, গ্রামে নয় আসলে শহরেও এখন বিদ্যুতের সমস্যা অর্থাৎ লোডশেডিং প্রবলেম, তো তাদের জন্য ডয়ার ফ্রিজ গুলো কিন্তু স্থায়িত্ব বেশি থাকার জন্য মানে একেবারে সুইটেবল হয় আর কি, খাবারের জন্য বেস্ট, রাইট। আচ্ছা, এটা হচ্ছে উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ। হ্যাঁ, ডয়ার ফ্রিজ যারা পছন্দ করেন তাদের জন্য 4টা ডয়ার আছে, এটা তো উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ওকে। এটার প্রাইস কত আসবে? এটা এমআরপি হচ্ছে ৩৯৭০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৩১৮০০ টাকা। ৩১৮০০ টাকা, সো ৩১৮০০ টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপরে আমি দেখাবো যারা কিনা একটা ডয়ার ফ্রিজ দিবেন, তার মধ্যে ডিজিটাল ডিসপ্লে নিতে চান, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে এখানে টাচ গুলো দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে একটা ডয়ার ফ্রিজ কালার, হ্যাঁ এটার মডেল হচ্ছে ভিশন ২৩৮ লিটার। ভিতর পাশটা একটু দেখাই দিই, ওকে। সো এটাও কিন্তু খুবই সুন্দর ডয়ার ফ্রিজ, হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ। এটা তো কিন্তু 4টা ডয়ার দেওয়া আছে, রনি ভাই দেখতে পাচ্ছেন 2টা 3টা 4টা ডয়ার ফ্রিজ। আর আরেকটা আসলে সুবিধা হচ্ছে আপনারা খাবার আলাদা আলাদা রাখতে পারবেন, একটা স্মেল একটাতে যাবে না, ওকে। এটা এমআরপি হচ্ছে ৪১২০০ টাকা, আমি 20% ডিসকাউন্ট রাখছি মাত্র ৩৩০০০ টাকা। এটা হচ্ছে ৩৩০০০ টাকা। আরেকটা কথা আপনি ফলো করতে পারেন রনি ভাই, যে আসলে আপনি অন্যান্য ব্র্যান্ডের দিকে যদি ফলো করেন, ডিজিটাল ডিসপ্লে গুলো কিন্তু প্রিন্টের গুলোর মতো অত পার্সেন্ট দিতে পারে না, কিন্তু একমাত্র ভিশনের মধ্যেই আপনি ডিজিটাল নন ডিজিটাল সেম পার্সেন্ট, এটা তো কিন্তু 20% পেয়ে যাচ্ছেন, ওকে। এরপরে দেখাবো যারা কিনা আসলে বাসা বাড়িতে ব্যবহার করবেন, এরপরে কিন্তু একটা দোকান দিবেন, নতুন করে ব্যবসা খুলবেন, তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের এই ফ্রিজটা, দেখতে পাচ্ছেন শপের জন্য, হ্যাঁ শপের জন্য, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ২৭৫ লিটারের, হ্যাঁ বাহ্যিক ভাবে যেমন ভিতরও এরকম। এটার এমআরপি হচ্ছে ৫৮৪০০ টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৪৬৭০০ টাকা।
46,700 টাকা। ওকে, তারপরে কি দেখবো? এরপরে আমি দেখাবো একদম লেটেস্ট একটা কালারের ফ্রিজ। এটা আপনার মিরর আইরিশ কালার আপনারা দেখতে পাচ্ছেন, 262 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, যেটা হচ্ছে ড্রেসিং টেবিল। একদম আপনাদের ড্রেসিং টেবিল ফ্রি। আপনাদের যাদের বাসা আসলে ড্রেসিং টেবিল আছে তাদেরটা সেল করে দেন, আপনাদের ওই দিক থেকেও কিছু টাকা বাঁচবে, আর যাদের নাই তাদের এটা দিয়ে কাজ চলবে। ভিতর পাশটা একটু দেখাই। এই দেখেন, আমার কাছে মনে হয় যে 50-50 এর মধ্যে এটা ওয়ান অফ দা বেস্ট একটা ফ্রিজ ভীষণের ভিতরে। মানে এইখানে কোনো কিছু কমতি নাই, সব আছে এটার ভিতরে। এটা 50 রাইট। এটার প্রাইস কত আসে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে 43,000 আপনার 100 টাকা। আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,500 টাকা। 34,500 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন, শুধু 34,500 টাকা। এখনো আমরা ফ্রিজ দেখাচ্ছি যেটা হচ্ছে 40 প্লাস হয় নাই। রাইট। হ্যাঁ, আমরা একটু বড় ফ্রিজের দিকে যাই। হ্যাঁ, এখন আমি দেখাবো যেটা কিনা আসলে আপনারা ভাবছেন বড়সড় একটা ডিপ নেবেন, একটা ফ্রিজ নেবেন, তো তাদেরকে আমি বলবো শুধু ডিপ কিন্তু অনলি কোরবানের সময় সচরাচর ইউজ হয়, কিন্তু সারা বছর আপনি ইউজ করতে পারবেন ডি প্লাস নরমাল। এই ফ্রিজটা আপনি দিতে পারেন। ওকে, এটার মডেল হচ্ছে আপনার 356 লিটারের। 56 লিটারের একটা সুপার ফ্রিজ এটাকে বলা হয়। এটা কি মনস্টার নাকি? এটাই মনস্টার ফ্রিজ। আপনি অন্য কোনো ব্র্যান্ডে আসলে এত বড় ফ্রিজ হয়ে থাকে না, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু উপর পাশটা সম্পূর্ণ কিন্তু ডিপ, 3টা তাকে 4টা তাকে দেওয়া আছে, দেখেন অনেক জায়গা, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা আছে। সো আর ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন একটু কাঁপছে, তো এইটা হচ্ছে এই লাইটের কারণে কাঁপছে, এই যে লাইটটা। হ্যাঁ, সো আপনারা বিভ্রান্ত হবেন না। সো এইটার প্রাইস কত আসবে? এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা। আমি আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার হলো গিয়ে 42,300 টাকা। সো এই প্রাইস গুলো খেয়াল রাখবেন, সময়ের পর আসলে একদম জেনুইন প্রাইস, জেনুইন প্রোডাক্ট এবং সকল কিছু কিন্তু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। 42,300 টাকা। 42,300 এই প্রাইস গুলো আপনারা খেয়াল রাখবেন। সেম ফ্রিজ দেখবেন বিভিন্ন জায়গায় বেশি প্রাইসে বিক্রি হচ্ছে। ওকে, তারপরে এরপরে আমি দেখাবো যারা কিনা একটা ফ্রিজ নেবেন বড়সড় ডয়ারের মধ্যে নিতে চান, তো তাদের জন্য আসলে এই ফ্রিজটা সবথেকে বড় ডয়ারের মধ্যে, ডয়ারের ভিতরে মনস্টার। একদম হ্যাঁ, 330 লিটারের ফ্রিজটা। ও আচ্ছা, এটা তো প্রিমিয়াম ডয়ার ফ্রিজ একদম। এটা ডয়ার গুলোতে কিন্তু যারা আসলে ডয়ার ফ্রিজ কিনবেন, আমার কাছে মনে হয় যদি একটু বাজেট বাড়ায় নেন, আমার কাছে মনে হয় এই ফ্রিজটা কিনা বেস্ট। ভাই, এটার প্রাইস কত আসে? এটার এমআরপি হচ্ছে 51,900 টাকা। আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,500 টাকা। এটা কি 41,500 টাকা? 41,500 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আবারও ডিজিটাল ডিসপ্লে। এবার আমি দেখাবো যারা কিনা আসলে নন কস্টের একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে চান, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। সম্পূর্ণ কিন্তু নন কস্ট এবং 50-50, তার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লেও আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, নন কস্ট। ভিতর পাশটা একটু দেখেন। এই দেখেন, আমি দর্শকদের এখন সাজেশন করব যারা আসলে একটা ভালো ভিশনের ফ্রিজ নিতে চাচ্ছেন, উন্নত মানের কিন্তু বাজেটটা কম, তারা এই ফ্রিজগুলোই নেবেন ভিশনের। ভাইয়া, প্রাইস কত আসে এটা? এটার এমআরপি হচ্ছে 59,900 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 47,900 টাকা। দেখেন, 47,900 টাকা হলেও একটা চমৎকার সুপার ফ্রিজ আপনারা নিতে পারবেন। তারপরে দেখাবো জাতির ক্রাশ। একদম রনি ভাই, আমি বলতে লইছিলাম, আপনি বলে দিচ্ছেন। এখন দেখেন যে ফ্রিজটা আপনি দেখতে পাচ্ছেন, এটা জাতির ক্রাশ। দেখলেই আপনি আসলে একটা চিন্তায় পড়ে যাবেন আসলে আমি কি দেখলাম। হ্যাঁ, একদম হোয়াইটের মধ্যে আপনি যেমন জীবন্ত একটা ফুল আপনি দেখতে পাচ্ছেন। এটার মডেল হচ্ছে ভীষণ 240 লিটার একটা ফ্রিজ। ওকে, এটাও 50-50 ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখেন। এটা জাতির ক্রাশ ফ্রিজ, এটা নিয়ে বলার কিছু নাই। এটা শুধু প্রাইস শুনবেন আপনারা আর অর্ডার করবেন। ভাই, প্রাইস বলেন। এটার এমআরপি হচ্ছে 40,200, আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,200 টাকা। দেখেন, শুধু 32,200 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আমি মনে করব যাদের বাজেট 30 আশেপাশে, 30-এর আশেপাশে, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা মিডল ফ্যামিলির জন্য এটা বেস্ট। একদম কালারফুল একটা ফ্রিজ। আপনারা দেখেন, শুধু কিন্তু এইখানেই আপনার ফুলের এই টপ দিয়ে সীমাবদ্ধ না, আপনার এইখানেও কিন্তু আপনার কিছুটা প্রিন্টের আচ্ছা আছে। হ্যাঁ, যাতে করে নতুনত্ব একটা মানে সৌন্দর্য লাগতেছে, কি সুন্দর লাগতেছে। এখন আমি দেখাবো ড্রেসিং টেবিল, একদম 217 লিটারের আর একটা কালারফুল ফ্রিজ। আপনার ফ্রিজটা আসলে কোনো জায়গায় গিফট করবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার র‍্যাপিং পেপারটা পরাইতে হবে না। আপনি দেখতে পাচ্ছেন পেপারও দেয়া আছে, র‍্যাপিং পেপারও দেয়া আছে, সাথে একটা ড্রেসিং টেবিল আছেই। আচ্ছা, এটা হচ্ছে 217 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেই। আচ্ছা, সো এই যে দেখেন, এইটার আবার একটু বিশেষত্ব কি আমি আপনাদেরকে বলি, অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা ডিপে পকেট চান। এটা কিন্তু আবার ডিপে পকেট দেয়া আছে, আপনারা খেয়াল করেন, ক্যাবিনেটগুলো উপরে নরমালেও পকেট আছে, ডিপেও পকেট আছে। ভাই, এটার প্রাইস কত? এটার এমআরপি হচ্ছে 39,700 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো কি আপনার
32,000 এর মতো পড়বে। আচ্ছা দেখেন 32,000 সামথিং হবে, হ্যাঁ। আপনারা এই ফ্রিজটা কিন্তু চাইলে নিতে পারেন, চমৎকার একটা ফ্রিজ। সাজেশনে রইলো যাদের 30 এর আশেপাশে বাজেট তারা চাইলে এই দুইটা ফ্রিজ নিতে পারেন। আচ্ছা তারপরে এরপরে আমি দেখাবো বিশনের 280 লিটারের যে ফ্রিজটা আসলে একদম এই ফ্রিজটা থাকে মানুষের ঘরে ঘরে আসছে একদম। আপনি দেখেন আজকে আসছে এই কালারফুল ফ্রিজটা। এছাড়াও বলে রাখা ভালো আমাদের একাধিক কালার রয়েছে। যারা একটু ডিপ চওড়া নিতে চান তো তাদের জন্য এই ফ্রিজটা হাইটও প্রশস্ত আছে, সুন্দর আছে ফ্রিজটা ভাই, জোস ফ্রিজটা। প্রাইস কত দিচ্ছেন ভাই? এটার এমআরপি হচ্ছে 44,400 টাকা। আর যেটা হচ্ছে মিরর গ্লাসে নিতে চান তো কোম্পানির এমআরপি ওটা 45,500, অর্থাৎ আপনার কোম্পানির এমআরপি যেটা মিরর গ্লাসের হবে 1,000 টাকা বাড়তি থাকবে। তো আপনার ডিসকাউন্ট প্রাইস 35,500 টাকা। 35,500 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। রাইট, ওকে। তো ভাই আপনাদের ভীষণ ফ্রিজের ডেলিভারি সুযোগ কি কি আছে? আমাদের আসলে ভীষণের ডাবল ডোর বলেন, ডিজিটাল ডিসপ্লে বলেন, সবগুলাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পৌঁছায় দিব। তো আসলে কস্টিংটা আলোচনার সাপেক্ষে থাকবে, আর ঢাকা সিটির মধ্যে আমরা বাসার নিচ পর্যন্ত পৌঁছায় দিব, সেটাও আলোচনার সাপেক্ষে। ওকে ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফলের রস পেয়ে যাবেন। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।